আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি চেন প্রো BS6 চেন স্পকেট কিট। দেখুন, এই BS6 চেন স্পকেট কিটটির পার্ট নাম্বার K41412AA88F400S। এই চেন স্পকেট কিটটির প্রাইস রেট 800 এবং যার স্পকেট ফাইনাল ড্রাইভটি হয় 42টি, অর্থাৎ 42 দাঁতের, এবং স্পকেট ড্রাইভ হয় 14টি। আমরা এই চেন প্রো BS6 চেন স্পকেটটি যখন কিনব তখন এই পার্ট নাম্বার এবং হিরো জেনুইন পার্টসটি বাজার থেকে সংগ্রহ করব। আজকের মতো রাখছি, পরবর্তী এপিসোডে আরও দেখা হবে।